পয়সা দেবি করে জোড়া নিচ্ছ কাকা 220 টাকা। এই জায়গায় কি আছে তিন? হ্যাঁ দুটো সবুজ আছে। ফিজগুলো তোমার কাছে ছিল নাকি? এগুলো ফিজগুলো তোমার কাছে ছিল নাকি? अरे 210 টাকা পাবি তুই। পয়সা দেবি করে না আবার বিরতি নিচের মধ্যে একটা কোয়ালিটি এই কোয়ালিটির মাল
মিলে 90-80 করে পিস পাবেন। বলবো দেখে নাও, এই কোয়ালিটির 80-90, এই কোয়ালিটির 110-20। देखिए 94 7078 আমার বেলা বলে মনে হয় 600 টাকা করে, বেলা বলে মনে হয় 30 টাকা। কার হাতে গেছিস কেন? 600 টাকা বলি তো 600 টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ ভালো পারে না 200 করে আনাইছি। এটা একটু বার করা না। কি দাম আছে এটা? স্প্যাঙ্গেল বিক্রি আছে না? কত? 1200 টাকা। ভাই স্প্যাঙ্গেল কালার দেখছো ভাই পাখি? আমি তো নিলাম ওখান থেকে। পাখি দিয়ে পুরো হাটে এরকম পাখি এখন নেই। হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা। কত হবে এটা? 250 টাকা। মারবে, ঠিক আছে? হঠাৎ করে মারবে, ঠিক আছে? কথা শুনবে না। এই হলুদ মোবাইল দিতে হবে। নর্মালি দেখে দিতে হবে। পায়রা কত হবে গো? কটা নেবে? আমি 1 পিসই নেবো। 1 পিস নেবে? 1 পিস নিলে 700 টাকা। আরো সেই কত হলো না? ডিম বাচ্চা করবে, তার মেয়ে কি আর বাচ্চা ভালো মনে থাকবে।